হ্যালো ভিউয়ার্স, সৌভিক ট্র্যাক্টর বাংলায় আপনাদের স্বাগতম। আমি আছি সৌভিক। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। सब्सक्राइब करो पहले। हाँ जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं से दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा দেখতেই दो जल्दी। পাচ্ছেন दबा दिया, আমার घंटी भी হাউসটির दबा देना। মাটি এক বগি মোরাম নিয়ে ফেসে গিয়েছে। এখানে জেসিপি নিয়ে এসে তোলার চেষ্টা করছি। তো দেখুন বন্ধুরা কিভাবে গাড়িটি উঠে, তো আপনারা কমেন্ট করে জানাবেন কিভাবে গাড়িটি উঠবে। তো দেখুন, আর যারা আমার চ্যানেলে নতুন হয় ভিডিওটি দেখছেন, সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং মজা উপভোগ করুন। তো বন্ধুরা দেখুন এইভাবে গাড়িটি ফেসেছে, দেখতে পাচ্ছে একদম চ্যাসিস তৈরি লেগে গিয়েছে। মোরাম ছিল, মোরাম ভর্তি গাড়ি। এই জেসিপির ব্যাকেট দিয়ে মেরে সব মোরামগুলিকে নামানো হচ্ছে। আর ড্রাইভার যারা বসে আছেন দেখা যাক। দেখুন বন্ধুরা